আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো। আজ আমি আপনাদের সাথে সবথেকে সহজভাবে ভীষণ মজার নরম তুলতুলে একটা নাস্তার রেসিপি শেয়ার করব। তো সকাল বিকেলের চায়ের নাস্তার জন্য কিন্তু এই নাস্তাটা আপনারা বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু ভীষণ দারুণ লাগে। তো চলুন শুরু করা যাক। এটা আমি কিভাবে তৈরি করছি দেখে নিন। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর মেজারমেন্ট কাপের হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণের তরল দুধ নিয়েছি। দুধটা কিন্তু কুসুম গরম করে নিয়েছি। তো আঙুল দিয়ে চেক করে দেখে নেবেন দুধের গরমটা যাতে হাতে সয়, এভাবে কিন্তু কুসুম গরম করে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচের মতো চিনি। তো যারা একটু মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তারা চাইলে কিন্তু এখানে আরও 1 টেবিল চামচের মতো চিনি বাড়িয়ে দিতে পারেন। তো 1 কাপ ময়দার জন্য 2 টেবিল চামচ চিনি যথেষ্ট। এরপর দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1 টেবিল চামচের মতো ইস্ট। আর এই ইস্টটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। এখন একটা চামচ দিয়ে ইস্টটাকে ভালো করে নাড়াচাড়া করে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। তো একটু আলতো হাতে এটাকে মিশিয়ে নেবেন। দেখবেন যে খুব সুন্দরভাবে কিন্তু এটা মিশে যাবে। তো এটাকে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো ফিরে আসছি ঠিক 10 মিনিট পর। আর 10 মিনিট পর দেখবেন যে ইস্টটা ফুলে একেবারে ডাবল হয়ে যাবে। তো দেখুন কতটা সুন্দরভাবে ইস্টটা ফুলে উঠেছে। আশা করছি দেখেই বুঝতে পারছেন। তো আমি একটু চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, তাহলে আরও বেশি বুঝতে পারবেন এটা কতটা ফুলেছে। তো একটা চামচ দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে চিনি আর দুধের সাথে মিশিয়ে নেব। তো খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেবেন, দেখবেন যে খুব সুন্দরভাবে এটা মিশে গেছে। এখন এর উপরে একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি। তো ময়দাটা আমি চেলে নিব। এখন এখানে মেজারমেন্ট কাপের 1 কাপের মতো ময়দা দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে ময়দার পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন, তবে ময়দার পরিমাণ বাড়িয়ে নিলে কিন্তু দুধের পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। এতে করে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। আর দিতে না চাইলে কিন্তু এটা আপনারা স্কিপ করে দিতে পারেন, এটা না দিলেও চলবে। তো এ পর্যায়ে আমি ময়দা আর দুধটাকে একটু চেলে নিব। তো এভাবে এটাকে ভালো করে চালনি দিয়ে চেলে নেবেন, যাতে এর ভিতরে কোনো রকমের দানা ভাব না থাকে। তো দেখুন দুধ আর ময়দা আমি খুব ভালো করে চেলে নিয়েছি। আর এই পর্যায়ে এখানে আমি হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ কিন্তু এখানে অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো এখানে কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেবেন। আর ডো তৈরি করার সময় কিন্তু বাহির থেকে কোনো রকমের এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নেই। তো এইভাবে কিন্তু এটাকে খুব ভালো করে আমি ডোটা তৈরি করে নেব। তো 1 মিনিটের মতো সময় নিয়ে ডোটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। তো দেখুন ডো কিন্তু আমার মেখে নেওয়া হয়ে গেছে। আর ডোয়ের উপরে আমি প্রায় 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু ডোটা ড্রাই হয়ে যাবে না। তো ডোয়ের উপরে আমি সয়াবিন তেলটাকে খুব ভালো করে মেখে নিব। তো এটাকে ভালো করে মেখে নিতে হবে। আর এটা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এরপর একটা ক্লিং র্যাপ দিয়ে কিন্তু এটাকে সিল করে নেব, যাতে এর ভিতরে কোনো রকমের বাতাস ঢুকতে না পারে। বা চাইলে কিন্তু এখানে নর্মাল কাঁচের ঢাকনা দিয়েও ঢেকে রাখতে পারেন, শুধু খেয়াল করবেন যে এর ভিতরে যেন কোনো রকমের বাতাস না ঢোকে। তো দেখুন এটাকে আমি খুব ভালো করে সিল করে নিয়েছি। এখন এটাকে আমি রেস্টে রেখে দেব। তো 10 থেকে 15 মিনিটের মতো সময় নিয়ে এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। তো দেখুন ডোটা কিন্তু ফুলে একেবারে ডাবল হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি একটু ভালো করে মথে নিব। তো 1 মিনিটের মতো সময় নিয়ে ডোটাকে খুব ভালো করে মথে নিতে হবে। তো এইভাবে হাত দিয়ে চেপে চেপে কিন্তু এর বাতাসটা ভালো করে বের করে নেবেন। আর এভাবে 2 হাতের তালুতে নিয়ে একটা মসৃণ দেখে বলের মতো তৈরি করে নিব। আর এখান থেকে লেচি কেটে নিব। তো এভাবে হাত দিয়ে কিন্তু সমান ভাগে 3টা লেচি কেটে নেবেন। তো আমি হাত দিয়ে সমান ভাগ করে এভাবে লেচিগুলো কেটে নিয়েছি। তো একটা ডো রেখে বাকি ডো দুইটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তো ডোটাকে এভাবে মথে নিতে হবে। তো ভালো করে এভাবে রাউন্ড শেপ করে নিয়েছি। রাউন্ড শেপ করার পর কিন্তু এটাকে আমি একটা বেলুনি দিয়ে বেলে নিব। তো খুবই সহজেই নাস্তাটা কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারবে। তো দেখুন এভাবে রুটিটা কিন্তু টেনে টেনে বেলে নেবেন। তো মোটামুটি একটা লুচির মতো আমি বেলে নিচ্ছি। তো রুটিটা কিন্তু আমার বেলে নেওয়া হয়ে গেছে। আর হাত দিয়ে কিন্তু এভাবে চারপাশটা ঠিক করে নিয়েছি। এখন এখানে পানি ব্রাশ করে দেব। তো পানিটা আমি খুব ভালো করে ব্রাশ করে নিয়েছি। আর এ পর্যায়ে এর উপর থেকে আমি সাদা তিল দিয়ে দিচ্ছি। তো তিলটা খুব ভালো করে সেট করে নিতে হবে। তো এভাবে কিন্তু হাত দিয়ে একটু চেপে তারপর এটা সেট করে নেবেন। তো
তো ভাজার পর তেলটা যাতে বের না হয়ে যায় এজন্য কিন্তু সামান্য পরিমাণের ময়দার ডাস্ট ছিটিয়ে নেবেন, নিয়ে এটাকে আলতো করে চেপে দিবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা বসে যাবে। তো দেখুন এটা কিন্তু আমি খুব ভালো করে সেট করে নিয়েছি। আর এই পর্যায়ে আমি ছুরি দিয়ে এটা কেটে নিচ্ছি। তো একটা ছুরির সাহায্যে এই রুটিটাকে আমি 2 ভাগ করে নিচ্ছি। তো এই রুটিটাকে আমি মোট 4 ভাগ করে নিব। আর যদি হাতের কাছে কুকি কাটার থাকে তাহলে কিন্তু কুকি কাটার দিয়ে এটা কেটে নিতে পারেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হয়ে যাবে। তো দেখুন আমি ঠিক এভাবে কিন্তু সবগুলো বানিয়ে নিব। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো ভাজার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিব। তো এই নাস্তাগুলো কিন্তু খুব বেশি ডুবা তেলে ভাজার প্রয়োজন নেই, অল্প তেলেই কিন্তু ভেজে নিতে পারবেন। আর তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এখানে এক এক করে এর পিসগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একসাথে 4টার মতো পিস ভেজে নিব, আপনারা চাইলে কিন্তু এর থেকেও বেশি করে ভেজে নিতে পারবেন। তো এগুলো কিন্তু ভাজার সময় ফুলে উঠবে, তাই একটু গ্যাপ রেখে কিন্তু এগুলো দিয়ে নেবেন। তো এটাকে আমি চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে ভেজে নিব। যখনই দেখবেন যে এগুলো ফুলতে শুরু করেছে তখনই কিন্তু চুলার আঁচটাকে একটু লো করে দিতে হবে, তা না হলে কিন্তু এগুলো নিচ থেকে ধরে যাবে। আর যখনই দেখবেন এই নাস্তার উপর আর নিচের কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে তখনই বুঝতে হবে এটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো দেখুন এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো তেলটা ভালো করে ছেঁকে তারপর কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর ঠিক একইভাবে আমি এই সবগুলো নাস্তাই ভেজে নেব। তো দেখুন সবগুলো ডোনাটই আমি ভালো করে ভেজে নিয়েছি আর খুবই সফট হয়েছে, খেতেও কিন্তু ভীষণ দারুণ হয়েছে। তো টি টাইম স্ন্যাক্সের জন্য কিন্তু এটা আপনারা বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। তো একটা ডোনাট আমি ছিঁড়ে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কতটা সফট হয়েছে আর ভিতরটা কতটা স্পঞ্জি হয়েছে। তো দেখুন আশা করছি দেখেই বুঝতে পারছেন এর ভিতরটা কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়েছে। তো ভীষণ মজার এই ডোনাটগুলো কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, পরিবারের সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো আমার আজকের রেসিপি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পান। আল্লাহ হাফেজ।